সার গুরুর বচন ধরো শ্রী গুরু জগতের বড় গুরু বিনাপতি নাহিয়ার অজ্ঞান চক্ষুদান গুরু বল সাবধান সমন তাড়িয়ে যাবে হেলে নিয়াতে পারে অন্তিম কালে জমের তারা নাই কথা পৃথিবীতে অনুগত বিপ্রেত চরণে ভক্তি রাখি বৈষ্ণবাদী নরপতি জনক জনজন গঙ্গায়াদি তীর্থগত শাস্ত্র আদি ভাগবত স্তুতি ভক্তি শ্রী গুরুর চরণ সন্ন্যাসী বলা সবার লইলাম চরণের গোলা এই সভাতে করিয়া বিনয় অজ্ঞান বালকের খেলা শিখের চরণ বেলা শিব পদে প্রণাম মুখী দেব তিলোচন শরীর তোমার মহিমা গুণ বোঝা নাহি গা করজোরে করি দিজ রসানন্দে সদাই করিয়াস ওই চরণে অভিলাষী করি করজোরে বন্দী লক্ষ্মী নারায়ণী বৈকুণ্ঠে যাহার স্থিতি সিন্ধুর নন্দিনী সমুদ্র মন্থন কালে অমৃত বাটিলে অসুরকে ভাড়ায় সুদাদের গণে খাওয়ালে তোমার মহিমা গুণ বোঝা নাহি যায় করজোরে করি দিজ রসানন্দে খায় শিক্ষা গুরু পাদপদ্মে সদাই করিয়া ওই চরণে অভিলাষী মাটি মাটি খানিক সিজিলে বকে ক্ষীরদের অধিপতি মাটি খানি সিজিলেন সে মাটি খানিক সিজিয়া ফেলে দিলেন জলে জলের উপরে বসুমাতা টলমল করে শুনো বসুমাতা তোমাকে দেই বর তোমার জন্ম হোক পূর্ণের পৃষ্ঠের উপর সেই তো বসুমাতা হইল খাঁটি বছরে বছরে বাড়ে দ্বাদশ আঙ্গুল মাটি শুনো সবার লোক মেদিনী সৃষ্টির কথা গুরুর চরণে প্রণাম হই হর শুনো শুনো সর্ব করি নিবেদন হলুদের জন্ম কথা দহি বিবরণ সিজিয়া হলুদ খানি মর্তে বাসন ইঞ্জে লইয়া হলুদ তৈলে মিশাইল মনের ওই আনন্দে হলুদ মাখিলেন তৈল হলুদ শুদ্ধ করলেন ভোলা সমুদ্রেতে বিশ্বকর্মা তুলে তুলা দিলেন শিবের হাতে সেই তো উন্মত্ত শিব হেউন করলেন সার 12 গাছি নারিকেল 13 গাছি তার তার মধ্যে পাওয়া গেল মোরে মোরা শিব দুয়ারে নাচি সত্যগুরু মহেশের বর উত্তরী শুদ্ধ করলেন দেব পাতা 33 কোটি দেবতা এসে কাঁধে ধরে ছাতা যখন রুদ্রাক্ষের হয় ফুল 33 কোটি দেবতা এসে হেসে হয় আকুল এক মুখ রুদ্রাক্ষ আমার নাথ নারায়ণ দুই মুখ রুদ্রাক্ষ আমার বিপদ ভঞ্জক তিন মুখ রুদ্রাক্ষ আমার ত্রিপুরা সুন্দরী চার মুখ রুদ্রাক্ষ আমার চতুর্ভুজরী পাঁচ মুখ রুদ্রাক্ষ ঢাকির ঢাক
কইল এখন কাঁচা পাবো কোথা চাউল সম্বল লয়ে চলো কাঁচা আছে পর্বতে ছিল অসুরেরও হার সেইখানে চলছিল বাঁশেরও ঝাড় ওরা কাটিয়া তলে আগায় দিলে চলে কাঁচা হল চিত্রকূটে নবদুর্গা দেখে বিষ্ণু